হ্যালো গাইস, সুন্দরবন ফিশিং ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আগের ভিডিওতে দেখেছো বৃষ্টির মাঝেও আমরা মাছ ধরছিলাম। আজ 7 দিন পর এবার আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। দেখতে পাচ্ছ পুরো অন্ধকারই বলা যায়, সন্ধ্যা হয়ে গেছে, মেঘলা আকাশ। আমরা এই বেরিয়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। আমাদের পেছনে আরও দুখানা নৌকা আছে, অন্ধকার তাই দেখাতে পারছি না। দূরে নৌকার লাইট জ্বলছে, সুন্দরবন জঙ্গল। আমাদের জাল লঙ্গর। আমরা এই বাড়ির দিকে রওনা দিলাম। চলো দেখা যাক। আজকে আমাদের লাস্ট দিন, ফিশিং শেষ। 7 দিন পর বাড়ি ফিরছি আনন্দের মাঝখানে। আমাদের সম্পূর্ণ মাছ এখনও বাছা কমপ্লিট হয়নি। আছে দেখো, এটা লাল চিংড়ি। আমাদের এই বর্ষার সিজনে চিংড়িটাই বেশি। এর আগের ভিডিওগুলোতে দেখেছো ইলিশ মাছ। যারা দেখোনি গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আমাদের এই চিংড়ি নদীর যে লাস্ট দিনের মাছ। দেখুন কত মাছ হয়েছে আজকে। এগুলো তোপসে মাছ, দেখতে ছোট কিন্তু এই মাছের রেট সব থেকে বেশি, 400-450 টাকা কেজি। এবার বড় চিংড়ি আছে, ছোট মাছ সব রকম। চিংড়ি হয়েছে লাস্ট দিনে, তাও অনেক মাছ পেলাম। দেখতে থাকো আমাদের ভিডিও। আমাদের কাঠের লঙ্গর এবং জালও রয়েছে। অন্ধকার পুরো। আমাদের এই চিংড়ি। চলো আমরা জাল টাল লাভিয়ে মাছ বিক্রির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি রাতে। দেখুন অন্ধকারে নৌকায় আমাদের রান্না হচ্ছে। আমরা 4 জন আছি আপাতত নৌকাতে। আমাদের মাছ ভাজা চলছে, আলু পেঁয়াজ ভাত হয়ে গেছে। এই যে পুরো নৌকোটাতে এই যে পেটিগুলো আছে ফুল, সবগুলোতেই মাছ আছে। অন্ধকারে ঠিকঠাক দেখাতে পারলাম না। রাইদিক মার্কেটের ট্রলির যত সব বড় বোর্ড আছে লাইট জ্বলছে, অন্ধকারে দেখা যাচ্ছে না রাইদিক ব্রিজটাকে। চেষ্টা করব দিনের বেলা ভালোভাবে রাইদিক ব্রিজটাকে সম্পূর্ণ দেখানোর জন্য। রাইদিক মার্কেট একটা হচ্ছে রমরম জায়গা, প্রচুর ট্রলি এখানে আছে।